হ্যালো গাইস, আজকে একটি সিলিং ফ্যানের সমস্যার সমাধান করব। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। তো ভিডিওটি শুরু করি। সিলিং ফ্যানটি যখন ঘুরে তখন এমন একটি আওয়াজ করে যেন বেয়ারিং ভেঙে গেছে, কিন্তু আসলে তা না। এই সমস্যাটা মূলত ফ্যানের শেপ ক্ষয় যাওয়ার কারণে। যারা এখনও নিউ ইলেকট্রনিক্স মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যায়। যারা ফ্যানে কাজ করেন তাদেরকে বলবো যে অবশ্যই 3টা নাট ঢুকিয়ে খোলার চেষ্টা করবেন, তাহলে ফ্যানের কোনো প্রকার ক্ষতি হবে না। তো বন্ধুরা, ফ্যানটা খুলে নেওয়া যাক। দেখুন কি সহজে ফ্যানটি খুলে গেল। ফ্যানের শেপটি কিভাবে ক্ষয় যাইতে যাইতে কি অবস্থা হয়ে গেছে দেখেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যে কোনো কাজে অত তাড়াহুড়া করা দরকার নেই। বেরিংগুলা খুব সুন্দর। এভাবে আমি যেভাবে করতেছি এভাবে করবেন। বন্ধুরা, আমার কাজটি করা শেষ। দেখুন মোটামুটি অনেক ভালো হয়েছে। এবার আলোর মতো আর কোনো সমস্যা থাকবে না। যে কোনো কাজই হোক বলে কয়ে শেখানো যায় না। যদি নিজে প্র্যাকটিক্যালি দেখে যদি শিখতে পারে, সেই শেখাটাই হবে সবচেয়ে বেশি কাজের।